হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সেই চিরচেনা বাউন্ডারির ওয়ালটির উপরে আমরা কিন্তু কিছু টয় ভেহিকলস এখানে সারিবদ্ধভাবে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকগুলো টয় ভেহিকলস এখানে সারিবদ্ধভাবে রেখেছি, আর এই ভেহিকলসগুলো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেখাবো। তো বন্ধুরা, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ একটি হোয়াইট কালারের একটি এরোপ্লেন। ওয়াও, নাইস একটি এরোপ্লেন। তো বন্ধুরা, আমরা কিন্তু তারপরে দেখতে পাচ্ছি একটি রেসিং কার। ওয়াও, নাইস, কিন্তু হাই স্পিড রেসিং কার। তারপরে আমরা দেখতে পাচ্ছি মোমেন্টাম। ওয়াও, তারপরেও একটি মোমেন্টাম মাইক্রোবাস। তো বন্ধুরা, আমরা কিন্তু আরেকটি ড্রাম ট্রাক, ইয়েলো কালারের একটি অনেক সুন্দর ড্রাম ট্রাক দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমাদের শেষ আকর্ষণীয় হচ্ছে ডাবল ডেকার বাস। ওয়াও, নাইস একটি ডাবল ডেকার বাস। তো বন্ধুরা, আমরা এই টয় খেলনাগুলো কিন্তু এখন এই টয় ভেহিকেলসগুলো এখন হ্যান্ড ড্রাইভ করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, চলো শুরু করি। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রথমেই এই এরোপ্লেন দিয়ে শুরু করব। তো বন্ধুরা, চলো শুরু করি। ওয়াও, নাইস একটি এরোপ্লেন। তো বন্ধুরা, তো বন্ধুরা, আমাদের এই এরোপ্লেনটি কিন্তু অনেক হাই স্পিডে চলতেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো আমরা কিন্তু এখন এটিকে পার্কিং জোনে পার্ক করব। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ নাইস একটি সিগন্যাল। এই সিগন্যাল কিন্তু পার্কিং জোনের, এই সিগন্যাল দেখে আমরা এখানে পার্কিং জোনে পার্ক করলাম। তো বন্ধুরা, চলো দেখি নেক্সটে কি আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি নেক্সট রেসিং কার। ওয়াও, নাইস রেসিং কার। তো বন্ধুরা, আমরা এই রেসিং কারটা এখন তোমাদের সামনে রেস করে দেখাবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা রেসিং কারটি এখন পার্কিং জোনে পার্ক করলাম। ওয়াও। তো বন্ধুরা, চলো দেখি নেক্সটে কি আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু নেক্সটে দেখতে পাচ্ছি সেই মোমেন্টাম মাইক্রোবাস। এই মাইক্রোবাসটি আমরা এখন হ্যান্ড ড্রাইভ করে তোমাদের দেখাবো। ওয়াও। তো বন্ধুরা, আমরা কিন্তু এই মাইক্রোবাসটিও এখানে পার্কিং জোনে পার্ক করলাম। তো বন্ধুরা, চলো দেখি নেক্সটে কি আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু নেক্সটে দেখতে পাচ্ছি আরেকটি মোমেন্টাম মাইক্রোবাস। তো বন্ধুরা, আমরা এই মাইক্রোবাসটি আবার হ্যান্ড ড্রাইভ করে তোমাদের দেখাই। ওয়াও, নাইস। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মাইক্রোবাসটি কিন্তু এখন পার্কিং জোনে পার্ক করলাম। তো বন্ধুরা, আমাদের কিন্তু সেই সিগন্যাল কিন্তু এখনও পড়ে আছে, আমরা সেই পার্কিং জোনে পার্ক করে রেখেছি। চলো বন্ধুরা, নেক্সটে কি আছে দেখি। তো বন্ধুরা, আমরা কিন্তু নেক্সটে দেখতে পাচ্ছি একটি ড্রাম ট্রাক। ওয়াও, অনেক সুন্দর এবং বিউটিফুল একটি ড্রাম ট্রাক। এই ড্রাম ট্রাকটি আমরা এখন হ্যান্ড ড্রাইভ করে তোমাদের দেখাই। তো বন্ধুরা, আমরা কিন্তু ড্রাম ট্রাকটি এখন হ্যান্ড ড্রাইভ করে পার্কিং জোনে পার্ক করলাম। তো বন্ধুরা, চলো দেখি নেক্সটে আমাদের কি আছে। ওয়াও, নাইস একটি ডাবল ডেকার বাস। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অনেক কালারফুল একটি ডাবল ডেকার বাস। তো আমরা এই ডাবল ডেকার বাসটি কিন্তু এখন হ্যান্ড ড্রাইভ করে তোমাদের দেখাবো। ওয়াও। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ডাবল ডেকার বাস। তো বন্ধুরা, আমরা কিন্তু আবার সেই সিগন্যালের নিচে পার্কিং জোনে পার্ক করলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু একে একে সবগুলা টয় ভেহিকলস এখানে পার্কিং জোনে পার্ক করেছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। ওয়াও। আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্টের মাধ্যমে জানাও।
তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। গুড বাই।